হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে দুপুরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। সেই জন্য আমিও বসে বসে বৃষ্টি দেখছিলাম। ভালোই লাগছিল, আর ভীষণ গরম পড়েছিল। এই বৃষ্টিটা খুব দরকার ছিল। তারপর বিকেলের দিকে বৃষ্টিটা ছেড়ে গেছিল, তাই ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি। বেশ ওয়েদারটা ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো বাইরে চলে গেলাম, আর বাইরে গিয়ে দেখছি সুন্দর একটা দৃশ্য। আর তারপর আবার ট্রেন চলছে, কি ভীষণ ভালো লাগছে না দেখতে। আর চারিদিকটা বর্ষাকালে সবুজ হয়ে রয়েছে, তো পরিবেশটা আরো সুন্দর লাগছে দেখতে। তাই ভিডিও করলাম। আর এরপর ভাবলাম একটু মোমো খাই, তো সেজন্য মোমো নিয়ে নিয়েছি 1 প্লেট। এই যে, এরপর বাড়ি চলে গিয়েছি। আর তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।